আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় সুধী, নির্বাচনকে নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। নির্বাচনকে কেন্দ্র করে মানুষ হত্যা বন্ধ করুন। নির্বাচনের মাস চলছে, পত্রিকা খুললেই এই দল ওই দলের লোকদের আক্রমণ করেছে। নিউজ দেখতে দেখতে আমরা ক্লান্ত। এসব রাজনীতিকে কেন্দ্র করে অনেক নিরপরাধ সাধারণ মানুষ আক্রমণের শিকার হচ্ছে। এ সকল নিরপরাধ সাধারণ মানুষকে এভাবে অত্যাচার করা অনেক বড় জুলুম। প্রাক ইসলামী যুগে আরব সমাজে যখন জোর যার মুল্লুক তার নীতির প্রচলন ছিল, তখন পেশি শক্তির জুড়ে খুন খারাপি, হত্যাকাণ্ড, চুরি ডাকাতি, রাহাজানি সব কিছুই অবাধে চলত। শান্তির ধর্ম ইসলামের আবির্ভাবে সব রকম হত্যা, রক্তপাত, অরাজকতা, সন্ত্রাস ও সহিংসতাকে কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অন্যায়ভাবে হত্যা করা একটি নিরপরাধ মানুষকে জঘন্যতম অপরাধ। মানুষ পৃথিবীতে আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি, তাকে অন্যায়ভাবে হত্যা করা রবের সমীপে ভীষণ নিন্দনীয় একটি কাজ। এ অপছন্দের মাত্রা এতই কঠিন যে 7টি বড় গভীরা গুনাহের মধ্যে অন্যায় হত্যা শিরকের পরেই 2 নম্বরের বড় অপরাধ। ভয়ঙ্কর এই গুনাহের মাত্রা সম্পর্কে আল্লাহ ইরশাদ করেন, যে কোনো মানুষকে হত্যার বদলা ছাড়া বা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকেই হত্যা করলো। সূরা আল মায়েদা আয়াত নং 32। চিন্তা করুন, একটি নিরপরাধ মানুষ হত্যা করা আল্লাহর নিকট পুরো মানব সম্প্রদায় হত্যা করার শামিল। সামান্য তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে অথবা হরতাল, অবরোধের মতো রাজনৈতিক কর্মসূচিতে যানবাহনে অগ্নিসংযোগ করে বা পেট্রোল বোমা মেরে বা গুলি করে অহেতুক নিরীহ মানুষজনকে হত্যা করা হচ্ছে। অথচ হত্যা এমন একটি জঘন্য অপরাধ যা আল্লাহর কাছে কঠিন ও মারাত্মক গুনাহ হিসেবে বিবেচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া ধ্বংস করে দেওয়ার চেয়েও আল্লাহর কাছে ঘৃণিত কাজ হলো মানুষকে হত্যা করা। আমাদের চারপাশে নানা অরাজকতায় আমরা দেখতে পাই আমরাই মারামারি করছি। হয়তো আজ যার শরীরে আমি না দেখে চুরি দিয়ে কত করলাম, বাসায় এসে দেখব সে আমারই হয়তো আপন অথবা চাচাতো ভাই। রাতের অন্ধকারে আমার বন্ধুরা যাকে ধরে নিয়ে গিয়ে গলা কেটে হত্যা করলো, হয়তো বা পরক্ষণেই আমরা দেখব সে আমাদেরই আপন কেউ না কেউ। আজ আমরা কুন্দল জমাতে জমাতে প্রতিবেশীদের সাথেই কেমন অরাজকতা করছি। আমাদের এই মানব সমাজে কোনো রকম অশান্তি সৃষ্টি, নৈরাজ্য, বিশৃঙ্খলা, হানাহানি, উগ্রতা, বর্বরতা, সহিংসতা ও হত্যাকাণ্ড কোনো বিবেকবান ও ধর্মপ্রাণ মানুষের কাম্য নয়। আমাদের সৃষ্টির শুরুতেই ফিরিস্তাগণ আল্লাহর নিকট বলেছিলেন, কি বলেছিলেন তা আমরা হয়তো অনেকেই জানি। তারা জানিয়েছিলেন আল্লাহর মহিমা প্রকাশের জন্য, তার আল্লাহর গুণগান করার জন্য, ইবাদত করার জন্য তারাই ফেরেশতারা আছেন। আল্লাহ যেন মানুষ ফাসাদ সৃষ্টি করেছিল তা জানিয়ে দেন, আর আল্লাহর ফেরেশতাদের আশ্বস্ত করেন যে আমি যা জানি তা তোমরা জানো না। চিন্তা করা যায়, আমাদের রব কি পরম ভালোবাসায় না আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জান্নাতি অধিবাসী বানাতে চেয়েছেন। আমরা হাঙ্গামা ফাসাদ থেকে বিরত যেন থাকি সে নির্দেশ দিয়েছেন। আর আমরা পরিশেষে সকল ভাই বোনদের একটি রবের উপদেশ শুনিয়ে দিতে চাই, আল্লাহর দেয়া রিজিক খাও, পান করো, আর তোমরা দুনিয়াকে বুকে দাঙ্গা হাঙ্গামা করে বেরিও না। সূরা আল বাকারা আয়াত নং 60। আল্লাহ আমাদের যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দিন। মুসলিম উম্মাকে পুনরায় পুরো পৃথিবী নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন। ঘরে ঘরে প্রত্যেকটি মুসলিম ভাই বোনের মনে ইমানের শক্তি দান করুন। এমন আমল করার তৌফিক দিন যা দিয়ে পেতে পারি হে রব তোমারই সন্তুষ্টি। আমিন। মা সালাম।